নমস্কার। সারাদিন বর্ধমানে একটি কবিতা পাঠের অনুষ্ঠানে ছিলাম। একটি বেশ সমৃদ্ধ রুচিসম্পন্ন কবিতা পাঠের অনুষ্ঠান। সেখানে যেমন প্রচুর পরিচিত কবি, বিশিষ্ট কবিরা ছিলেন, তেমন অনেক অপরিচিত। তাদের কবিতার সঙ্গে হয়তো আমার অপ্রত্যক্ষ পরিচয় বা যোগাযোগ ছিল, কিন্তু তাদেরকে আজকে চোখে প্রত্যক্ষ করলাম, তাদের কণ্ঠে কবিতা শুনলাম। সেরকম একটা রুচিশীল অনুষ্ঠানে সারাদিন কবিতা যাপন করে আসার পর এখন নিজের ঘরে নিভৃতিতে আবার একা একা কবিতা পাঠ করতে বসা। এবং এই যে কবিতাটা পড়া, বরাবরের মতো প্রতিদিনের মতো এই কবিতাটা পড়া আপনাদের সকলের সঙ্গে ভাগ করে নেবার জন্য। অর্থাৎ এই কবিতাটা যেমন আমি পড়ছি, একই সঙ্গে আপনারাও পড়ছেন। আজকের পত্রিকা থেকে কবিতা পাঠ এই পর্বে আলো বাতাস পত্রিকার 2022 হেমন্ত সংখ্যা থেকে কয়েকটি কবিতা পড়ব। হয়তো এই পত্রিকা থেকে আমি আগেও হয়তো কয়েকটি কবিতা পড়েছি, অনেক কবিতাই পড়া হয়নি, তাই এখান থেকে কয়েকজনের কবিতা আমি আজকে পড়ব। প্রথম কবির নাম প্রবীর দাস, কবিতার নাম আকাশ। যন্ত্রণা ও কষ্টের মধ্যে জুড়ে যাচ্ছে আরও দিন প্রতিদিন আমাদের কষ্ট ও দুঃখ, ক্লেশ জমা হতে হতে অসীম আকাশ ভেঙেও যাচ্ছে প্রচলিত রীতি পরম্পরা। অভিমানবশত পাশ ফিরে বন্ধ রাখা চোখ বিকেল পুরনো সন্ধে জানে না, সম্যক ধারণাও নেই প্রীতিকর আলো, তাও নিভন্ত অদ্ভুত ফুৎকারে, উদ্ধত অহংকারে। অনন্ত আকাশ, অফুরন্ত আধার, চুপি চুপি সলজ্জ তারাও অশেষ, এক পাশে একা একা চাঁদ, যাপিত দিন। মানুষ জীবন বুঝি নিরক্ষর, অসহায়, কিছুটা অচ্ছুত, বাকি যা কিছু ক্রমশ ডুবতে থাকা, যেমন কেউ ছবি আঁকে ডিঙি নৌকো এক। পরের কবি নিপবিথি ভৌমিক। নিপবিথি ভৌমিকের কবিতা চোখের কথা। হাত পা গুটিয়ে বসে থাকলেই ভাবি ক্ষত সেরে যায়, সরে যায় সাদা জল পাপ পুণ্যের অহংকার মেখে। পুরনো বৃক্ষটি আজও ভীষণ অচেনা, তাকে বলেছি বারবার দিন রাতের কথা ভুলে গিয়ে সময়কে উদযাপন করতে। ভেতরে ভেতরে যে ছুরিটি গেঁথে আছে মায়া চোখ মেখে, তাকে আর কি বলি বলতো? রক্তপাতের দোষ আর কোথায়? নদী নালা যখন আছে জল তো বয়ে যাবেই প্রাচীন অছিলায়। পরবর্তী কবির নাম তিস্তা চক্রবর্তী। গৃহস্থ। তুমি নতুন কিছু লিখবে এই ভেবে ভেবে আমার আর উঠোন ডিঙিয়ে আশা হলো না। গোনাগুন্তি দেওয়াল, গেরস্থালি, শাড়ি পুরনো হলেই নতুন পর্দা জানলা জুড়ে হৃদয়ের ছাউনি গুটিয়ে ফেলে কাঠফাটা রোদ। তোমার খালি পালাই পালাই ভাব, এদিকে ভাঙাচোরা বাসনের তাকে অযথাই বিরোধিতার ঝনঝন। হাড়িতে আলো চাল মিছিমিছি পোড়া লেগে যায়, লকলকে কলমিলতার সবুজ বিপ্লবে সংসার আঁচল বিছিয়ে শুয়ে থাকে।
পাতিহাঁসের ডুব দিয়ে ভেসে ওঠে আলসে দুপুর। আমি বেহুঁশ নেমে যাই ঘরোয়া জলের বুকে। এক আশ্চর্য ইন্দ্রজাল পাগলা ঘন্টির মতো ঠিক জানান দেয় তোমার হেরে যাবার খবর। হাতের কাজ ফেলে ছুটে আসি, গলা জড়িয়ে বলে উঠি, আমি ছাড়া আর কেই বা আছে তোমার। পরের কবির নাম শুভব্রত গোস্বামী, অখণ্ডিত বসন্ত। তোর জন্য দিগন্ত রেখেছি দূরে, কাটা তার সীমানা, মূর্ছা যাওয়া ভোর, হিমেল স্মৃতির ফটোদান, এরকম কত কি। জানালার পর্দা ছুঁয়ে থাকা ভারী বাতাস, কলঘরে পদ্মার ঘ্রাণ, মৌমাছি গুঞ্জন, রংপুরের মাসিমার গান গল্প কথকতা, মেজখুড়ির কাসুন্দি, মোহরের নান্দিমুখ, সব ঘটা করে ভরে রেখেছি ব্যথার ভাঁড়ারে। এবার বসন্ত উৎসবে আগুন পলাশ খুঁজব শান্তিনিকেতনে। লোকজন মুখ চাওয়াচাই করবে, চায়ের কটোরায় চোখ রেখে বলবে, যার ভাল লাগে না। যত মিলনের কথা বলে ততই বাড়ে দূরত্ব। এখনো তো একটাই বসন্তের চাঁদ, এক জ্যোৎস্নায় ছড়ায় শান্তিনিকেতন আর পাবনায়। প্রদীপ ভট্টাচার্য, আজ কাল পরশুর গল্প। গধূলি বেলা ঘরে ফিরে আসা, কপালে সজল টিপ, শ্রান্ত শরীর, অভ্যাসী হাত, জ্বালায় সন্ধ্যা দ্বীপ। কলিং বেল দরজায় হাত, দিনগত অভ্যাসে। চাতকের চোখ যদি কোনোদিন বাইরে দাঁড়ায় সে কোনোদিন কথা রাখে না। আসছি বলে দূরে কান পেতে যায় বেলা বেলায় উদাস বাউল সুরে। নেমে আসে রাত, ঢলে পড়ে চাঁদ, ক্রমশ নরম আলো। তবু জলে দ্বীপ, যদিও জানে এভাবে কাটবে কালও। অরবিন্দ সরকার, আহ্বান। সম্প্রসারিত হাতের প্রশাখা প্রচ্ছায়ায় মর্মধ্বনি, অস্ফুট কিছু পাল তুলে ফুলকি ছড়ায়। বদ্বীপে জমে থাকে মেঘ, নন্দিত সমাবেশ, দোতন গভীর তরঙ্গে পা ধা নি পা। ধ্যানে ধ্যানে কিংবা অস্বরে দীপ্য আহ্বান, যশ্বরে অন্তুস্থ, যশ্বরে দীপ্য আহ্বান। নীলাকর, কবিতার নাম আলো বাতাস। এখনো ক্ষতমুখে রক্তক্ষরণ হলেই অনির্বচনীয় আলোরা ধুয়ে দেয় ক্ষতমুখ। বুকের জমানো জঞ্জাল যত নিমেষে উধাও করে অমল বাতাস। সুমিত সেনগুপ্ত, চিরকুট। বলেছি তো দেরাজের ভেতরেই ছিল ছোট্ট কাগজটা, তাতেই রয়েছে সব লেখা। কিছু মনে আছে, বাকি গেছি ভুলে। কবে কোথায় ঘিরেছিল আরও এক সীমারেখা। মনকে পাহারা দিতে দিতে কতজন কাছে এসেছে বা দূরে গেছে চলে।
না হয় আজ থাক সে কথা। দেখি খোয়াই দুমড়ে মুচড়ে তৈরি হয়েছে মসৃণ কংক্রিটের রাস্তা। লাল মাটির সেই মায়া অনেক দূরে দাঁড়িয়ে যেন নিজেকে লুকিয়ে তাকিয়ে রয়েছে এদিকে। চোখে তার অনন্ত অশ্রদ্ধা। চেনা লোকের পাশ দিয়ে হেঁটে যাই, খুব চেনা, তবু চিনি না একে অপরকে। মাঝে ঢেকে দেয় মেকি আত্মমগ্নতা, অথবা সাফল্যের ছায়া দেখি তার চোখে মুখে। দেরাজের ভেতরেই রেখেছি কাগজটা, সবই ছিল তাতে লেখা। পরের কবির নাম অভিজিৎ পালচৌধুরী। সলতে। জ্বলতে থাকা জীবনের সলতেটুকু, এই রাত নামলেই সখ্যতা, দিনে প্রেম নেই। দিনটা দিনের আলোর মতো পরিষ্কার ও বাস্তব, রাতটা শুধু ঘোট লাগা এক কোমল পড়া বাস্তব। দিন মানে তো চলতে থাকা, চাকার এই জীবন, রাতের অর্থ নিস্তব্ধতা, প্রেমের আয়োজন। রাতে যা ছিল সত্যি, দিনে তা ছলনা মিথ্যে। দিন রাতের এই ফারাকে জ্বলছে যে সলতে। পরের কবির নাম অয়ন ঘোষ। দেহ কথা ও শরীরের আলাপ। করতলে একটি পালক রেখে বললে, এর নাম দাও। প্রতিপদের চাঁদ তখনই ডুবে গেল লোনা জলে। ভীষণ কামার্ত বা অংশত বুভুক্ষু, আমরা হরিণ শিকারে মেতে উঠলাম। শিশুরা গুল্লঞ্চের ছায়ায় বসে বাতাসে ভাসিয়ে দিয়েছে কলতান। নিয়তির কাছে বারবার হেরে শরীরের পদ্য অন্ধলিপির মধ্যে মুখ ডুবিয়ে রেখেছে। তুমি যদি বিশ্বাস হয়ে ওঠো, আমি প্রিয় অক্ষরটি অঞ্জলি দেব তোমার বিষাদ গোপনে। দেখো, শরীর পার হয়ে ছুটছে লকলকে আগুন, আরও আহুতি চাইছে বেপরোয়া সমিধ। নিষেধ জলে ব্রহ্ম স্নান, মধু নাভি ঘিরে জেগে ওঠে সহস্র কমল। পদ্মদিঘির কালো জলে শরীর জুড়োলে। নূপুর রায়। কবিতার নাম ভ্রম। সব পাখি ঘরে ফেরে, দু একটা ফেরেও না। একটু রাতের দিকে একা একটা কোকিল ভরা বৃষ্টি বুকে নিয়ে এমন বুক খালি করে ডেকে ওঠে, ভিতরটা কেমন জমাট ফাঁকা হয়ে যায়। খুব ইচ্ছে করে তখন একলা থাকতে, খুব ইচ্ছে করে গান শুনতে, যদিও সেসব কিছুই হয় না। সেই সময়েই গড়াত ধরে মাথা গলিয়ে গাঢ় অন্ধকার শুষে নিতে নিতে, না, মুখোমুখি বসিবার কেউ থাকে না, কাউকে ইচ্ছেও করে না। তবু দেখবেন অন্ধকারের ওম একটু একটু করে জড়াতে জড়াতে একসময় গিলে ফেলছে আপনাকে। আপনি পিছলে যেতে যেতে হঠাৎ দেখে ফেলছেন অনন্ত একটা জোনাকির ভ্রম। সে আরো নিচে নামছে, সে হারিয়ে যাচ্ছে। সে কি হারিয়ে যাবে বলে আরো নিচে নামতে চায়? সে অস্থির, কুহকে ভাসে, আর আপনি গড়াদ থেকে সরে পিছুতে থাকেন একটু একটু করে। বিভাস সাহা। নৌকার মতো। নৌকার মতো বিনীত একটি ঢেউ, সরল অথচ দ্বিধাহীন। রাত্রি জেগে জেগে নিঃস্ব হয় দিন। ঢেউ ওঠে, নেমে যায় জল, অভিমান
আঘাতে আঘাতে মারে ছলাচ্ছল অসময়। কত দূর গেলে, আরো কত দূর গেলে ভালোবাসা নদী হয়। মৃত বৎসা মেয়েদের ঘাট সেজে ওঠে ফুলে। সন্তানের অসমাপ্ত হাত মোজা উলে অশ্রু মেঘময়। এমন পলাশ দিনে ভেসে যেতে যেতে তারা মাখা সমুদ্র, তারও থেকে দূরে আকাশের অন্ধকার চিনে বাতিঘর শুধু আলোটি দেখাবে। নৌকার মতো বিনীত প্রস্তাবে বলি, যাবে? অমিত গোলই, বৃত্ত। প্রতিদিন একটু একটু করে ছড়িয়ে যেতে থাকি। ছড়িয়ে যেতে যেতে ছোট নদী স্পর্শ করে সমুদ্রকে, ছোট পাখি নীল আকাশ। আর তা চৌবাচ্চায় চারা পোনার গাদাগাদি নেই। তবু কেন পাচ্ছি না শীর্ষ ছোঁয়ার আনন্দ? কেন পাচ্ছি না সাফল্যের হাসি হাসতে? তবে কি ছড়িয়ে যেতে যেতে ছোট বৃত্ত ছিঁড়ে আরো বড় বৃত্তে আটকে পড়েছি? পড়লাম আলো বাতাস হেমন্ত সংখ্যা 2022 থেকে কয়েকজন কবির কয়েকটি কবিতা। দোষ ত্রুটি যা কিছু হলো পাঠের সময়, তার জন্য ক্ষমা প্রার্থনা করি। নমস্কার।